সোমবার সারা রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করল রাজ্যের শাসক শিবির। দুর্গাপুর ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধাননগর রোটারিতে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। রবীন্দ্রসঙ্গীত অনুষ্ঠানের পাশাপাশি পথ চলতি মানুষদের রাখি পরান তৃণমূল কর্মীরা। উপস্থিত ছিলেন দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, ৩ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ভীমসেন মণ্ডল সহ ওয়ার্ডের সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা। আমরা প্রথমে রবীন্দ্রসঙ্গীতের উদ্বোধনী সঙ্গীত ছিল রবীন্দ্রসঙ্গীত, যেহেতু আমরা জানি ১৯০৫ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন। তো আমরা রবীন্দ্রসঙ্গীতের শুভ সূচনা করে পথ চলতি মানুষদেরকে রাখি পরিয়ে আজকে আমরা ২৬ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা করলাম এবং রবীন্দ্রসঙ্গীত চলছে, তার মাধ্যমে আমরা রাখি বন্ধনের উৎসবও পালন করছি। উপস্থিত ছিলেন আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর দীপঙ্কর লাহা মহাশয়, উপস্থিত ছিলেন ৩ নম্বর আমাদের ভীমসেন মণ্ডল মহাশয়, আর উপস্থিত ছিলেন কমল ব্যানার্জি, আরও অনেক বিশিষ্ট। কাকসা ব্লক তৃণমূলের তরফে গোপালপুরে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি নবকুমার সামন্ত, তৃণমূল নেতা রমেন্দ্রনাথ মণ্ডল, কাকসা পঞ্চায়েত সমিতির সহসভাপতি জয়জিৎ মণ্ডল সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। দলীয় কর্মীদের রাখি পরানোর পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষকেও রাখি পরানো হয় এদিন। সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে ব্লক তৃণমূল সভাপতি বাংলা ও দেশভাগের বিরোধীদের চক্রান্তের সমালোচনা করেন। আমাদের কাকসা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রাখি বন্ধন হচ্ছে একটা ভাতৃত্ব বোনদের মেলবন্ধন, এবং আমাদের আজকে যে সারা দেশ একটা বিশেষ রাজনৈতিক দল বাংলা ভাগের এবং দেশ ভাগের যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে রাখি বন্ধনের মাধ্যমে তার যে আমরা যাতে ঐক্য থাকতে পারি সেটাই আমরা। দুর্গাপুর ও কাকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টিভি নিউজ 10। সুলভ সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। ২৪ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস, ব্লাড ব্যাংক, ট্রমা কেয়ার। আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।